সকাল ঢাকা। এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে এবং আমার পাশে রয়েছেন সোনার বাংলা এক্সপ্রেস, যেটি ঢাকা থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে ছেড়ে যায় এবং ঢাকা থেকে চট্টগ্রাম উদ্দেশ্যে যে দুটি বিরতি রেল সেবা রয়েছে সেই সেবা সোনার বাংলা এক্সপ্রেসের সেবা অন্যতম। এবং পুরো এই যাত্রাপথে আমরা যেটা করবো সেবা আসলে কতটুকু রক্ষিত হচ্ছে এই সেবার কথা বলা হয়েছিল, আগে যেগুলো উল্লেখ করা হয়েছিল সে সম্পর্কে কথা বলা হয়েছিল, সেই সেবাগুলো আসলে চাকরিটা পাচ্ছে কিনা সে তথ্য করবো। সকাল 7টায় এটি ছেড়ে যাবে চট্টগ্রাম উদ্দেশ্যে। আমি এখানে যারা রয়েছেন দায়িত্বে তাদের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে ঠিক 12টা 30 নাগাদ, দুপুর 12টা 30 নাগাদ চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছাবে এবং সেই ক্ষেত্রে সকাল 7টায় ট্রেনটি ছাড়ে কিনা এবং 12টা 20-এর মধ্যে পৌঁছায় কিনা নাকি আরও বেশি সময় লাগে সে তথ্য সমৃদ্ধি হতে। আপনারা জানেন এখন রমজান চলছে, আজ 10 মে 2019 শুক্রবার, যেহেতু আর কয়েকদিন পরে পবিত্র ঈদ উল ফিতর এবং সবাই বাড়ি যাবেন স্বজনদের সাথে ঈদ করার জন্য, ঈদের আনন্দ উদযাপন করার জন্য। সেক্ষেত্রে আপনারা এই যে বিরামহীন রেলওয়ে সার্ভিসটি সোনার বাংলা এক্সপ্রেসের সেবাটি কতটুকু গ্রহণ করতে পারেন বা এই সেবা সম্পর্কে আপনাদের যে ধরনের প্রশ্নগুলো থাকে সব ধরনের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে ভিডিওতে। তাই সবাইকে অনুরোধ করছি ভিডিওটি টেনে টেনে না দেখে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখতে হবে। বেসিনগুলো একটু নোংরা মনে হচ্ছে না, বা বাথরুমে যে কমোডটাও একটু নোংরা মনে হচ্ছে, আবার সেখানে টিস্যুও দেখতে পাইনি। এ ব্যাপারে কোনো অভিযোগ আছে? আসলে এই ব্যাপারে অবশ্যই একটু অভিযোগ আছে আসলে ভাই। এখানে আপনার আর একটু পরিচ্ছন্নতার বিষয়ে আর একটু ছবি দিতে হবে কর্তৃপক্ষকে আর কি।
7 মিনিটে রাজধানীর কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসে সোনার এক্সপ্রেস, যেই রেলে আসন সংখ্যা রয়েছে 746টি এবং এতে এসি বাস রয়েছে, এসি চেয়ার রয়েছে, যেগুলো স্নিগ্ধা কোচ নামে পরিচিত, এবং এছাড়াও শোভন চেয়ার রয়েছে। শোভন চেয়ারের জন্য কোচ রয়েছে মোট 7টি কোচ রয়েছে, যেখানে মোট আসন সংখ্যা 420টি। এছাড়া স্নিগ্ধা যেই চেয়ার রয়েছে, সেটা নিয়ন্ত্রিত চেয়ার, সেই চেয়ারের কোচ রয়েছে 4টি কোচ, আসন সংখ্যা 220টি, এবং এছাড়াও 66টি আসলে এসি বাসের আসন রয়েছে, যেখানে 33টি আসলে এসি বাস, প্রতিটি এসি বাস 2টি করে আসন রয়েছে, এবং খাবারের গাড়ি রয়েছে 2টি, এবং প্রত্যেকটা খাবারের গাড়ির সংখ্যা 2টি করে আসন রয়েছে। এটা ছাড়াও নামাজ ঘর রয়েছে, এখানে পাওয়ার হাউস রয়েছে। সব কিছু দেখাবো। এই মুহূর্তে আসলে আমরা রয়েছি রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনের কাছাকাছি। এখানে অল্প কিছুক্ষণের জন্য আসলে যাত্রা বিরতি করবে রেল। এর মধ্যে আমি নিজে কিছু আসলে ভিডিও করেছি, যেগুলো আপনারা একটু আগে দেখেছেন। বেশিরভাগ ওয়াশরুমে গিয়েছি যেখানে টিস্যু নেই, এবং বেসিনগুলো যথেষ্ট নোংরা, এবং কমোডগুলো আসলে এই যে ফ্যান কমোডগুলো নোংরা দেখেছি। যে শুভ্রম চেয়ারে যে বগিগুলো রয়েছে, সেই বগিগুলো রয়েছে, সেগুলো বগির মধ্যে আমি মোটামুটি 3-4টা বগির মধ্যে করে ফেলেছি অল্প কিছু সময়ের মধ্যে, এবং যথেষ্ট নোংরা পেয়েছি। এবং এছাড়াও কিছু সুইচ রয়েছে, যে সুইচগুলো আসলে সিলিং ফ্যান নিয়ন্ত্রণের জন্য বন্ধ করার জন্য, অফ করার জন্য, সেই সিলিং ফ্যানের সুইচগুলো আসলে বন্ধ পেয়েছি। তবে ভ্রাম্যমান মানুষ খুব একটা দেখিনি। আপনারা জানেন যে শুভ্রম চেয়ার যেই কোচগুলো রয়েছে, সেই কোচে আমরা অন্যান্য রেলে যেরকম প্রচুর ভ্রাম্যমান মানুষ দেখতে পাই, বা যারা টিকিট ছাড়া যারা ভ্রমণ করেন, বা যারা টিকিট পান না তাও যারা ভ্রমণ করেন, এবং অনেকে স্টার্টিং টিকিটে তারা ভ্রমণ করেন, এটা কোনো আমরা দেখতে পাইনি। এখনো পর্যন্ত যাত্রা এই পর্যন্ত ভালো লাগছে, কিছু আসলে কেমন লাগে সেটা দেখা যায়। সকাল 7:07 রাজধানী কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে এসে 7:30 বাজে এখন সকাল। সোনার এক্সপ্রেসের মধ্যে রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে চলে এসেছে, এবং এখানে কতক্ষণ যদিও জানতে পেরেছি অল্প কিছু সময় আসলে যাত্রা বিরতি করার কথা। তো দেখা যাক কটা অব্দি এখানে যাত্রা বিরতি করে, এবং এখানে প্রচুর যাত্রী অপেক্ষা করছেন, প্রচুর যাত্রী এখানে হচ্ছেন। সেই বিমানবন্দর রেলওয়ে স্টেশনের কিছু চিত্র আপনাকে দেখাতে চাই। ইতিমধ্যেই বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যে যাত্রীরা আসলে উঠবেন এখানে, তারা উঠে গেছেন, এবং 4-5 মিনিট এখানে আসলে থেমেছে। 7:21 থেমেছে, এখন 7:35, 4-5 মিনিট থেমেছে, এবং এর মধ্যেই এটি চট্টগ্রাম উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে, এবং যাত্রাপথে পুরো যাত্রাপথ আর কোথাও থামবে না বলে জানতে পেরেছি। এবং দেখা যাক আসলে 12:20 তো পৌঁছানোর কথা, 9টা বাজে পৌঁছাবে। পর্যটন কর্পোরেশনের পক্ষ থেকে কি খাবার দেওয়া হয়েছে সেটা একটু দেখে নিতে চাই, যদিও এখন খাবো না, একটু ভিডিও করার স্বার্থে আপনাদেরকেও দেখাতে চাই। আপনারা যারা ট্রেনে ভ্রমণ করবেন, প্রথমে একটা টিস্যু, দেন আপেল, একটা মিষ্টি, একটা কেক দেওয়া আছে এখানে, আর স্টারশিপের একটা ফ্রুটি দেওয়া আছে। স্টারশিপের ফ্রুটি, সেটার গায়ের ওয়েট হচ্ছে আসলে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা, ছাঁকুনি তো নাও দেখতে পারেন, যেটা গায়ের ওয়েট 20 টাকা দেওয়া আছে। তো সেক্ষেত্রে 195 টাকায় আসলে একটা আপেল, একটা খেজুর, মনে হয় না খুব বেশি, মানে টাকার সাথে যেটা আসলে মানের বিচার করা হয়েছে বা পরিমাণের বিচার করা হয়েছে সঠিকভাবে, সেটা মনে হচ্ছে না। সাথে এখন একটা পানি দিয়ে গেছেন ওনারা, যেটা বাংলাদেশ পর্যটন কর্পোরেশনেরই, যেটা গায়ের মূল্য হচ্ছে 25 টাকা।
তো মনে হয় 195 টাকায় এর চেয়ে আরও ভালো কিছু খাবার ওনারা সার্ভ করতে পারতেন। এবং যেহেতু রমজান মাস চলছে, সেক্ষেত্রে যারা মুসলিম যারা রোজা পালন করছেন তাদের জন্য আসলে ইফতারি একটা ভালো শুকনো খাবার ওই টাইপের কিছু দিলে ভালো হতো, বা একটু বেটার কোনো আইটেম দেওয়া যেত। খাবার খাচ্ছি সেক্ষেত্রে আপনাকে প্রথমে খাওয়া স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে। একটা বক্স আমাদের তৈরি করতে হয় অলমোস্ট 10 টাকা করে যায়। সব মিলিয়ে আমি অবশ্যই এটা স্ট্যান্ডার্ড মেনটেন করে খাওয়াটা দেওয়া হয়। আরেকটা প্রশ্ন ছিল তাদের, সেটা হচ্ছে খাবারের প্যাকেটের উপর লেখা বেস্ট ইউজ বিফোর 12 নোন, মানে দুপুর 12টার আগে খাবারটা খেলে ভালো হয়। তো যারা রোজা রেখেছেন তারা তো আসলে ইফতারের সময় খাবে, তাদের জন্য কি হবে? আমাদের যে বক্সটা তৈরি এখন সেটা আমাদের কিছু পুরোনো বক্স, আমাদের রোজার আগে যে বক্সগুলো ছিল সেই বক্সগুলো আমাদের ইফতারে এমন যে আইটেম সে বক্সগুলো নতুন করে তৈরি হচ্ছে ওই পুরোনো বক্সে দাঁড়ানো হচ্ছে যে মানে বেস্ট চলবে লেখা এসব আর কিছু না। আচ্ছা, এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে। তাদেরকে বুঝে বলতে শাড়িগুলো আমাদের পুরোনো বক্সগুলো দিচ্ছি, আজকে শেষ হয়ে যাবে, আমরা নতুন বক্সগুলো আমার সময় এখন সকাল 10টার শুরু হচ্ছে। আমি রয়েছি হচ্ছে এই সোনার বাংলা এক্সপ্রেসের শীতকালে রয়েছে 4টি মূল আসন সহ 223টি এবং প্রায় 1 ঘন্টার বেশি সময় সোনার এক্সপ্রেসে যাত্রা চলছে। আর 2 ঘন্টা পরে চট্টগ্রাম স্টেশনে 12:20 এখনো পর্যন্ত এখানকার যাত্রী যে সেবা, সেই সেবা মোটামুটি ভালো লেগেছে। কিছু কিছু জায়গায় কিছু অসুবিধা রয়েছে, তো কর্তৃপক্ষের তারা যারা যাত্রী ওয়াশরুমের টিস্যু নেই, সেটা যারা ওয়াশরুমে যান যাত্রীরা অনেক টিস্যু তারা পরবর্তী যাত্রী পায় না, সে যারা ট্রেনের টিকিট করে বাড়ি আসলে যাত্রা পক্ষে এবং ট্রেনে আসলে ক্ষতিগ্রস্ত হয় সেই ব্যাপারে
খুবই কেমন লাগে ট্রেনে এতক্ষণ দীর্ঘ সময় ধরে থাকা? দিনের বেশিরভাগ সময় তো ট্রেনে থাকা হয়, কেমন লাগে এটা? প্রথম ট্রেনের বগিতে আসলে ডাস্টবিন দেখতে না পেলে টিফিনের আগে আমরা ডাস্টবিন পেয়েছি। ভালো এসি বাথের ওয়াশরুমে না, এবং এসি বাথের ওয়াশরুমে আইকন দেখতে পাচ্ছি, বেসিন দেখতে পাচ্ছি, যদিও প্রায় প্রত্যেকটা বেসিনই, সেটা ছোটো চেয়ার হোক বা স্লিপার চেয়ার হোক, প্রত্যেকটা জায়গায় বেসিন বা কোনো খুবই অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন দেখছি। ফ্যান রয়েছে, টিস্যুটাও এসি বাড়তে দেখতে পাচ্ছি, টিস্যু ঠিক মতো রয়েছে, কিন্তু আসলে কমোডের অবস্থা আসলে খুব নোংরা, খুবই পরিষ্কার অপরিষ্কার আসলে। বেশি হয়েছে তা কিন্তু না, 2 বছর মাত্র বছর 2 বছরের মধ্যেই আসলে ওয়াশরুম এছাড়াও আর খুব একটা বেশি কোনো সমস্যা দেখতে পাইনি। করেছে এবং পরবর্তীতে ব্রাহ্মণবাড়িয়া যাবে, তার আগে নতুন ছিল, তার আগে ট্রেনে এবং তার আগে ছিল বিমানবন্দর রেল স্টেশন, তার আগে আমরা চট্টগ্রাম 5 ঘন্টা 20 মিনিটের ভ্রমণ শেষে অবশেষে দুপুর 12:25 চট্টগ্রামের বটতলী রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালো সোনার বাংলা এক্সপ্রেস, যেটি সকাল 7:07 ছেড়ে এসেছে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আসলে খুব বেশি ভালো মনে হচ্ছে, ট্রেনের সার্ভিস খুব বেশি ভালো লেগেছে, যদিও ওয়াশরুমে কিছু নোংরা পেয়েছি, কিছু টয়লেটে ওয়াশরুমে আসলে টিস্যু দেখতে পাইনি, এটা ছাড়া খুব বেশি একটা সমস্যা দেখতে পাইনি, যদিও
দীঘা এসি কোচ যেটা, সেই কোচে কিছু যাত্রী অভিযোগ করেছিলেন যে তাদের আসলে যে পরিমাণ ঠান্ডা অনুভূত হওয়ার কথা এসি কোচগুলোতে সেরকম ঠান্ডা হচ্ছে না, তারা একটু গরম অনুভব করছে, কিন্তু আসলে সেটা খুব বেশি উল্লেখযোগ্য পরিমাণে নয়। এটা ছাড়া বাকি সব কিছু টাইমিং সব কিছুই আসলে ভালো ছিল। তো এই ছিল আসলে সোনার বাংলা এক্সপ্রেসে কমলাপুর রেল স্টেশন থেকে রাজধানী চট্টগ্রামের বনতলী পর্যন্ত যেই ভ্রমণ, সেই ভ্রমণের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।